হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল পিউ ব্লগ লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আগের ভিডিওতে দেখতে পেয়েছিলাম আমরা কলকাতা তো দিল্লি এয়ারপোর্টে পৌঁছেছিলাম। সেখান থেকে আমরা গাড়ি আমাদের বুক করা ছিল, সেখান থেকে আমরা কুল্লু মানালির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখন সারা রাত গাড়ি চলার পর সকাল হয়ে গেছে। সকালে আমরা এখনও কুল্লুতে পৌঁছাতে পারিনি, যেহেতু অনেকটা ডিস্টেন্স আর রাস্তায় আমরা অনেক রেস্ট নিয়েছিলাম। লেট হয়ে গেছে, নাহলে সকালের মধ্যে বাট বেলা হয়ে গেছে আমাদের কুল্লুতে পৌঁছাতে। কিন্তু রাস্তায় যেতে যেতে এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে সকালের যে পাহাড়ের দৃশ্য এত অসাধারণ হয়, সেটা মানে তুলনার বাইরে। মানে কেউ যদি না নিজের চোখে দেখে তাহলে সেটা ফিল করা যায় না। বাট আমরা দেখে পুরো একদম মনোমুগ্ধ হয়ে গেছে। তো আমরা এই যাচ্ছি অনেকটা রাস্তায় যেতে যেতে আমরা ফার্স্টে কুল্লুতে যাব, সেখানে গিয়ে রিভার রাফটিং আর প্যারাগ্লাইডিং করব। তো এখন রাস্তায় দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সিনারি চোখে পড়ছে, মানে প্রকৃতির যে দৃশ্য সেগুলো আমি তো দেখেইছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখে এনজয় করো। পুরো ভিডিওটা দেখো রিভার রাফটিং আমরা কীভাবে এনজয় করেছি অ্যান্ড কত খরচ পড়েছে, কীরকম চার্জেস বা ক্যামেরা যে আমরা করেছি ওখান থেকে সেগুলো কেমন চার্জেস, সবই তোমাদের ইন ডিটেলসে আমি ভিডিওর মাধ্যমে জানাবো। তো কাইন্ডলি যে আমার যে এই ভিডিওটা পুরোটা দেখো ইনফরমেশন পাওয়ার জন্যে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। ফাইনালি কুল্লুতে অনেক কষ্ট, 2000 ঘন্টা পর এখন আমরা ফাইনালি রিভার রাফটিংয়ের জন্য এই গাড়িটা করে যাব, যেখানে রাফটিং পয়েন্ট আছে সেখানে যাব। सब लोग आने चाहिए ना वीडियो में, ओके एंजॉय करना, ठीक है ना। आगे हो जाइए, चलो देखो इधर गाइस, इधर देखो, तो स्विमिंग सबको करना है ना, करना है ना, आगे करना है, पॉइंट रहते हैं स्विमिंग के, ठीक है ना।
बंद करके जाना है, ठीक है, मुंह बंद कर। चलो देखो इधर, इजीली इजीली जाना, रिलैक्स। चलो देखो इधर, रिलैक्स, कुछ नहीं होता है। आपको जाना है, आपको जाना है, जाओ, रिलैक्स सर, कुछ नहीं होता है। रस्सी को पकड़ो खाली, हाँ रिलैक्स, कुछ नहीं होता है, ठीक है ना। मैडम जाना है? नहीं जाना सर। कैसा लग रहा है सर? बहुत अच्छा। हाँ रिलैक्स हो, कुछ नहीं होता है, ठीक है ना। ठंड, फिर उसके बाद ठंड नहीं लगता है, ठीक है ना। एक बार ट्राई करो, आना होगा तो बोलना सर मुझे, ठीक है? ठीक है, ऊपर आना होगा तो बोलना। आना है ऊपर, आना है ऊपर। चलो देखो इधर, इधर देखो सर, हाँ लेट जाइए आराम से, हाँ कुछ नहीं होता है। रस्सी को पकड़ना, गैप बना के, गैप बना के ऐसे। चलो 1 2 3। कैसा लगा सर? कैसा लगा? बहुत अच्छा, बहुत अच्छा। ट्राई करो, आप लोग मिस करोगे, ठीक है ना। मैडम थोड़ा बाहर बैठो, आप ट्राई करने में कुछ नहीं होता है, ठीक है ना। आप डूबेंगे नहीं, कुछ नहीं होता है। कैसा लग रहा है? पानी गर्म है ना? তো রিভার রাফটিং করার জন্য এরকম রাফটিংয়ে একটা বোট ভাড়া করতে লাগে। কুল্লু রাস্তার পাশে অনেক এরকম দোকান দেখতে পাওয়া যায়, সেখানে গিয়ে এই বোটগুলো ভাড়া করতে লাগে। তো সেখান থেকে তারা বোট এবং তাদেরই গাড়িতে করে রিভার রাফটিংয়ে যেই পয়েন্ট আছে সেই পয়েন্টে নিয়ে এসে তারা রাফটিংয়ে মানে যে ড্রাইভার থেকে আমাদের যিনি দাদা চালাচ্ছিলেন সেরকম একজন থাকেন, তারা রাফটিং করায়। তো আমরা এই বোটটাকে ভাড়া নিয়েছিলাম নিয়ে ওপর ৬,০০০ টাকা। আমরা যেহেতু 4 জন ছিলাম, আমাদের চার্জেস এরকম পড়েছে পার হেড মোটামুটি এই ১২০০ ১২৫০ এরকম ধরতে গেলে হয়। বাট এখানে পার হেডের হিসাবে হয় না, এখানে একটা বোটের ভাড়া হিসাবে হয় রাফটিং বোট। তো 6 জন করে সেক্ষেত্রে পার হেড অনেকটা কমে যায়। তো আমরা এটাকে ৬,০০০ টাকা দিয়ে ভাড়া নিয়েছিলাম। এই বোটটা একটা বোট ভাড়া পড়েছিল উইথ ড্রাইভার, মানে উইথ যে আমাদের রাফটিং করাচ্ছেন ওনাকে সমেত। এছাড়া যে আমরা ওদের কাছে যে ক্যামেরা আছে GoPro, যেখান দিয়ে ভিডিওটা শ্যুট হয়েছে, সেই ভিডিওর যে ক্যামেরা চার্জেস সেটা আলাদা, সেটা আমাদের বলেছিল ২,০০০ টাকা, বার্গেনিং করে এটা ১৩০০ টাকায় হয়েছে। আর যার যত ভালো বার্গেনিং স্কিল থাকবে সেটা ১,০০০ টাকায় ৮০০ টাকায়, যে যেরকমভাবে বার্গেনিং করতে পারবে তার সেরকম তত কম হয়ে যাবে ভিডিও বানানোর জন্যে। তো আমাদের ১৩০০ টাকা নিয়েছিল ভিডিও বানানোর জন্য, যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু নিজেদের ক্যামেরা নিয়ে যেতে পারবো না, ওয়াটারপ্রুফ ক্যামেরা সবার হয় না, দেন হচ্ছে এখানে এত স্রোত হচ্ছে যে ক্যামেরা কীভাবে ধরবো, কীভাবে দড়ি ধরবো সেটার একটা ভয় থাকে। তো ওদের যেটা থাকে GoPro থাকে, হেলমেটে GoPro ক্যামেরাটা থাকে, তো সেটা দিয়ে ইজিলি সমস্ত কিছু শ্যুট করা যায়, জলের ভেজারও ভয় থাকে না, ফাইন।